আয় দিও ও মা জননী আবার যেন ফিরে খোকা বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি তোমার কথা জয় শিব শম্ভু জয় পিনাকি রঞ্জন সন্তানের বিবাহ আজ আমার সবাই এসেছে আমার সন্তানের বিয়েতে কাল ভ্রমণকে দিয়ে স্বর্গ মর্ত পাতাল সকল দেবদেবীকে আমন্ত্রণ করেছি আমি শিবালয়ে গিয়ে আমি মহাদেবের ডাঙা চড়ে পুষ্প নিবেদন করবার পরে মহাদেবকে আমন্ত্রণ করেছি আমি আমার মা চণ্ডীকে আমন্ত্রণ করেছি সবাই এসেছে সন্তানের বিয়ে দেওয়া সারা চম্পকবাসে আমার আনন্দে মুখরিত সবাই দেখতে দেখতে আমার সাথে সমস্ত বিধিকর্ম সমাপ্ত হল এবার আমার সন্তানকে বর বেশে সাজাতে হবে কে সাজাবে বর বেশে আমার জীবন সঙ্গী সরকার এসে বলল প্রভু গো আমি পারবো না তোমার সন্তানকে আমি বর বেশে সাজাতে কেন জানো প্রভু আমি দুহাত ধরে হয়েছিলাম সেই সন্তানকে আমি আমার সাজানো আমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়ালো ছয় সন্তান আমার মায়া মোহ পরিত্যাগ করে দিয়ে ওরা বহু দূরে চলে যাচ্ছে তাই প্রভু আমি পারবো না চোখের জন্য বুকটা ভাসিয়ে দিয়ে চিৎকার করে বলে প্রভু তুমি সাজাও সন্তানকে বর বেশে আমি সাজাবো বর বেশে খোকা বলো প্রণামী তুমি শুনি পিতা গো দীর্ঘায়ু হোক কাকা তোর দীর্ঘায়ু হোক আজ তুমি আমায় অসময় ডেকেছো কেন বলো খোকার তাকিয়ে দেখ বলো তোর মুখের দিকে তাকিয়ে আছে আমার অবনীত প্রজারা আজ তোর শুভ পরিণয় একথা সত্য খোকারে কি আয় তোকে সাজিয়ে দি নিজের হাতে বল বেশে ওরে গলায় মালা পররে লখা ওরে
একবার চেয়ে দেখ, আমার মনে হয় কি জানিস, ওই পাতাল বাসিনী মনসা তোর মস্তিষ্কে ভর করেছে, তাই তুই এত সুন্দর মালে তুই সর্প দেখতে পেলি। তাকে দেখো বাবা, তাকে কথা বলেছ পরিদাম পিতা। ওরে মাথায় বড় লখা তাকে দেখ বাবা, যার পিতা নাগ বৈরী মনসা বিদ্বেষী, যার হাতে হেতাল মস্তি, একটু সর্প আসতে পারে না বাবা। কিন্তু তোর মনে ভ্রম হয়েছে। সত্যি কথাই বলেছি, সত্যি কথাই বলেছ। তাই যদি হয় বিড়ম্বনা করে সুন্দরভাবে আমি বলতে দাও। খোকারে কে পিতা বলো, যা এই শুভদিন শুভ লগ্নে মাতৃ আশীর্বাদ নিতে হয়। সত্যি কথাই বলেছ, জানা বাবা। আসি আসি পিতা গো। লক্ষ্মীধর তোমার কাছে কাছে নিজের কোলে বসিয়ে দিয়ে মাতৃ সুধা পান করিয়ে দিয়ে হাসি মুখে বিদায় করো। যেতে হবে ওই উজানি নগরে।
চম্পক নগরী হবে না কেন আমার সন্তানের যে বিবাহ গো মা জগদম্বা এই আনন্দ চিরকাল গচ্ছিত রেখো মোর চম্পক নগরী। মা, এই গোপালগঞ্জে বসে তুমি কার আরাধনা করছো? তোর ছেলা জীবনে আপনি যে দেখো পিতামর কত সুন্দর ভাবে সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর মানিয়েছে। চাই তো পিতামর বলেছি ওরে পুত্র লক্ষিন্দর এই মধ্যে ছুটে যাওয়া গর্ভধারিণী জননীর কাছে সুন্দরভাবে হাসি মুখে বিদায় বিদায় এবং দুহাত তুলে আশীর্বাদ মস্তকে ধারণ করে আমরা ছুটে যাবো চম্পকে ছেড়ে ও জানি না করে বিবাহ। হ্যাঁ মা। মই সে কথা বলিস নি। আয় দিও ও মা জননী আবার যেন ফিরে বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি। তোমার কথা মনে পড়ে চোখে মরে জল ঝরে, তোমার কথা মনে পড়ে চোখে মরে জল ঝরে। আশীর্বাদ করো জননী আবার ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা আবার যেন ফিরে আসি। বিদায় দাও, বিদায়। প্রণাম জানাই বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। প্রণাম জানাই আমি বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। আমার কথা মনে পড়ে চোখে তোর জল ঝরে, আমার কথা মনে পড়ে চোখে তোর জল ঝরে। আশীর্বাদ করো জননী মা আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা আবার যেন ফিরে আসি। আমি আবার যেন ফিরে আসি। আবার যেন ফিরে আসি। যেও না লাখা বিবাহ
দেবেন আমি তোমার কাছ থেকে হাস্যমুখে বিদায় নেব না। তবে তবে জানো মা, যেইভাবে তুমি আমি ছোট্টবেলায় ঘুম পাড়িয়েছিলে, মুখে অন্ন তুলে দিয়েছিলে, দিয়েছিলাম। এই শুভ দিন শুভযাত্রা প্রতি কি তুমি আমি ঘুম পাড়িয়ে দিতে পারবে না? কেন পারবো না? তাহলে বিলম্ব কেন, এসো। ভাই তুই আমারই কোলে আয়। সনকা দেখি মেনে বউ! না প্রভু না, তুমি এভাবে চিৎকার করো না, আমার কাছে ঘুমাচ্ছে গো। সনকা সনকা এ কি সনকা, তোমার মায়ার আঁচলে, তোমার স্নেহের আঁচলে তুমি সন্তত ঢেকে রেখেছো সনকা। তুমি পিতা হয়ে পাষাণ হতে পারো, কিন্তু মা কোনোদিন পাষাণী হতে পারে না। কেন? আমি সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। মৃত্যু? তাই সকল আত্মীয় কুটুম্বকে বলে দাও, কি? আমি লখায়ের মা হয়ে আমি লখায়ের বিয়ে বন্ধ করিলাম। বেশ, আমি তোমার সঙ্গে নিয়ে যাবো না সনকা ওই উজানি নগরে। তবে শোনো সনকা, কি? আমি একাই যাবো, আমি উজানি নগরে। যাও স্বামী। আমি গিয়ে বলবো, বিহাই মশাই আমার সন্তানকে নিয়ে আসতে পারিনি আমি, তাই করো প্রভু। অপরাধ তুমি ক্ষমা করে দিও। সনকা প্রথমে আস্তে আস্তে তুমি শুনতে পাবে কি জানো, কি? তোমার স্বামী এই চাঁদ লজ্জায় ঘৃণায় প্রথমতে আত্মহত্যা করেছে। যাও। তুমি ওটা আমাকে দিও না। তাহলে বিদায় দাও সনকা, আখি জল মুছে দিয়ে। স্বামী গো, যতটা ভগবানের প্রতি আমার ভরসা নেই, তার চেয়ে অধিক বিশ্বাস তোমার প্রতি। তাহলে বিদায় দাও। সে বিশ্বাস রেখে প্রাণাধিক পুত্র লক্ষাইকে আমি সঁপে দিলাম তোমার হাতে। আমিও কথা দিলাম সনকা তোমায়, আমি বিবাহ সমাপ্তর পরে পরেই আমি তোমার তুলে দেবো তোমার পুত্র পুত্রবধূকে। বলো তুই আমায় একটা কথা দে বাবা। কি বলো? তোর শাশুড়ি মাসবি বরণ ডালা নিয়ে বরণ করতে, কিন্তু কোনো বস্তু নিজ অঙ্গে স্পর্শ। আমি কথা দিলাম জননী গো। যা পুত্র, আসি। যতক্ষণ তোর মুখে বিদায়। মাডা করে শুনবো, বিদায়। আমি শিবালয়ে শিব শম্ভুকে অর্চনা করে যাব। এসো প্রভু, এসো। বেশ, জয় শিব শম্ভু।